নমস্কার, কবি আল মাহমুদের লেখা কবিতা নোলক। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথাই খুঁজে হেথাই খুঁজে সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে, বলল কেঁদে তেতাস নদী হরিণ বেরির বাঁকে। সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক। সবুজ বনের হরিণটি করে রে ঝিকমিক, বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই? আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই, কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ, সবুজ চুলে ফুল পেঁধেছি নোলক পড়ি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলি পাহাড় দেখাই তাহার আহার ভরাবো, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলির খোপা রাত্রি এলো ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাবো না। নমস্কার।